হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 2023 সালের সর্বকালের সেরা সিলিং ফ্যান 5 পাকা সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শেখার করতে চান তারা আমাদের সময় শেখা করতে পারবেন। আমাদের সময়ের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে সেই সাথে যোগাযোগ করতে। প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার অ্যান্ড গুগল ম্যাপে দেখে আপনারা চলে আসতে পারেন ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে। তো আজকে আপনাদের জন্য যে পাকিস্তানি 5 পাকা 2023-এর মধ্যে সর্বকালের সেরা সিলিং ফ্যান, মডেল নাম্বার হচ্ছে ইন্সপায়ার। পাকিস্তানি ফ্যান ইন্সপায়ার, মেড ইন পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, 100% কপার উড গ্যারান্টি অ্যান্ড ডাবল বেয়ারিং। দেখেন ডাবল বেয়ারিং মধ্যে সর্বকালের যে সেরা সিলিং ফ্যানটা দেখেন কতটা চমৎকার একটা ফ্যান। আর ফুল পাকা পাবেন আপনি অ্যালুমিনিয়াম, যে পাকাতে আপনার জং ধরবে না, মোর্চা পড়ে 5 পাকার মধ্যে। তার মধ্যে আরেকটা জিনিস ইনভার্টার সিস্টেম। তো এর মধ্যে কিন্তু ইনভার্টার সিস্টেম সিলিং ফ্যান, রিমোট কন্ট্রোল। দেখেন রিমোট কন্ট্রোল অরিজিনাল পাক পাঞ্জাব সুপার। এই যে পাক পাঞ্জাব সুপার অরিজিনাল রিমোট সহ, যেটাকে ইনভার্টার বিদ্যুৎ বিল সাশ্রয় বিল, যেটাকে বলে সবচেয়ে কম বিদ্যুৎ বিলের মধ্যে ফ্যান নিয়ে আসলাম, যে ইন্সপায়ার মডেল। দেখেন খুবই চমৎকার একটা ফ্যান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিং মোটর, পিওর কপার। এই যে দেখেন মেড ইন পাকিস্তান। তো ফুল পাকাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে জং ধরবে না, মঞ্চা পড়ে। এন্ড পাকাটা দেখেন কতটা মোটা দেখেন ভিউয়ার্স। আর কালারটা ডার্ক আউট কালার, যেটা দেখা আছে দেখেন ভিউয়ার্স, এই যে ডার্ক আউট কালার, এই যে ডার্ক আউট কালার, মানে খুবই চমৎকার একটা ফ্যান। সিলিং ফ্যানের মধ্যে যদি সর্বকালের সেরা সিলিং ফ্যান বলি, 5 পাকার মধ্যে খুবই রাজকীয়। যখন 5টা পাকা লাগাবেন দেখেন কতটা চমৎকার লাগে দেখেন। আর ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা জিনিস দেখেন, রাজকীয় সিলিং ফ্যান 5 পাকার মধ্যে। বাজারে কিন্তু অনেক সিলিং ফ্যান আসে, তো সবাই কিন্তু সব দিকে দেখতে পারে না। যেমন আমার কাছে হচ্ছে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় সর্বকালের সেরা ফ্যান অ্যান্ড ভালো প্রোডাক্ট নিয়ে আসে। তো এটা পাকাটা আমি দিলাম ফুল পাকা, আপনার অ্যালুমিনিয়াম পাকা, যেই পাকাতে জং ধরবে না, ময়চা পড়ে না। তার সাথে কি পাবেন? তার সাথে রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান, এই যে রিমোটটা পাবেন, তারপরে স্টিকটা পাবেন, তারপরে এই যে ক্যানাপিগুলো পাবেন। এই যে 2টা ক্যানাপি আছে, একটা বডিতে লাগানো আছে, একটা ক্যানাপি আছে। পাক পাঞ্জাব রেগুলেটর অরিজিনাল পাক পাঞ্জাব সুপারে দেখেন ড্রিমার বলে, ড্রিমারটা পেয়ে যাবেন। তার মধ্যে আরেকটা জিনিস আমি আপনাদেরকে চেক করে দিচ্ছি, যে অ্যালুমিনিয়াম। সুনীল ভাই বলতেছেন যে সুনীল ভাই পাকা কি টিনের না স্টিলের না কি এর? তো লুয়া যে কইতে লুয়া না কি না অ্যালুমিনিয়াম। এই যে অ্যালুমিনিয়াম যেটা বলতেছে, এই যে অ্যালুমিনিয়াম দেখছেন পড়ে গেছে। ফুল পাখাটা পাবেন নাকি অ্যালুমিনিয়াম, যে পাখাতে জং ধরবে না, মরচা পড়ে, অ্যান্ড 100% কপার উড মোটর। কী সাথে পাবেন সেটা অবশ্যই দেখাই দিলাম। তো এর মধ্যে অরিজিনাল কীভাবে চিনবেন, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে অরিজিনাল কীভাবে চিনবে দেখেন। এই যে দেখেন 100% কপার উড গ্যারান্টি, মেড ইন পাকিস্তান। এই যে দেখেন 100% কপার উড গ্যারান্টি, মেড ইন পাকিস্তান। এই যে দেখেন 100% কপার উইথ গ্যারান্টি, মেড ইন পাকিস্তান। অবশ্যই বক্সে লেখা থাকবে, বডিতে লেখা থাকবে। দেখেন এই যে বডিতে লেখা আছে, বডির যেভাবে লেখা থাকবে বক্সে লেখা থাকবে। তো এই জিনিসগুলো অরিজিনাল কীভাবে চিনবেন সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিলাম। কীভাবে চিনবেন সেটা অবশ্যই দেখাই দিলাম। অ্যান্ড সাথে কি পাবেন তাও এখন বলা যায় সুনীল ভাইটা কত ওয়াট বা কত RPM, আমি সেই জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 365 RPM এর সিলিং ফ্যান। এই যে দেখেন ওয়াট খাবে মাত্র হচ্ছে 95 ওয়াট, এতে এয়ার ডেলিভারি হচ্ছে 325। আর সবচেয়ে হাই স্পিডের ডাবল বেয়ারিংয়ের মধ্যে একটা জিনিস দেখবেন, 365 RPM এর সিলিং ফ্যান। সর্বপ্রথম সর্বকালে সেরা সিলিং ফ্যান পাক পাঞ্জাব সুপার ডাবল বেয়ারিং ইন্সপায়ার মডেল, যেটা 365 RPM এর সিলিং ফ্যান। তো সাথে কি পাবেন, ওয়ারেন্টি কত, যা আছে ইনভার্টার সিস্টেম অ্যান্ড রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান যেটাকে বলে, সব কিছু দেখা যায়। এখন বলে ওয়ারেন্টিটা কত বছর, এটা ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা বা কোম্পানি ফ্রি সার্ভিসিং দিবে অবশ্যই। আর অরিজিনাল কীভাবে চিনবে সেটা কিন্তু অবশ্যই আপনি দেখা দিলেন। অ্যান্ড 2টা জিনিস যাচাই করবেন, একটা হচ্ছে 100% কপার উইথ গ্যারান্টি বক্সে আছে কিনা, দ্বিতীয়টা হচ্ছে বডিতে আছে কিনা। তারপরে প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। দেখেন ভিউয়ার্স, অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে, আমার থেকে নেন যার থেকে নেন, বুঝতে তো কোনো প্রবলেম নেই। যে সুনীল ভাই বুঝাই দিল ওটা অন্য জায়গাতে নেন, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু কাস্টমার যেন প্রতারিত না হয় সেই জিনিসগুলো আমি অবশ্যই আপনাদেরকে 2বার করে দেখিয়ে দিলাম। সাথে কি পাবেন, অরিজিনাল কীভাবে পাবেন, অ্যান্ড 20 বছর যে ওয়ারেন্টি কার্ডটা। তো ওয়ারেন্টি কার্ডও দেখাই দিলাম, অ্যান্ড অ্যালুমিনিয়াম পাকা 100% কপার উইথ গ্যারান্টি। এবার বলি এটার দামাকা প্রাইসটা। তো
এটা ধামাকার প্রাইস পাবে 23,500 টাকা। 23,500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি ইন্সপায়ার মডেল পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান 100% কপার ওয়েট গ্যারান্টি অ্যান্ড ডাবল বেয়ারিংয়ের মোটর। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় ঠিকানা হতে চান তারা আমাদের সময় ঠিকানা দেবে। আমাদের সময় ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে তার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে। আরেকটা জিনিস আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে যে ফ্যানটা কতটা রাজকীয়, একটা জিনিস না দেখলে বুঝবেন না। দেখেন আমি জিনিসটা আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন কতটা চমৎকার একটা ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কতটা রাজকীয়, যেমন পাখার মধ্যে যে সাইডের যে কাজগুলা দেখেন খুবই চমৎকার। যখন 5টা পাখা লাগাবেন যে মানে কি বল, তো এটা ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা সিলিং ফ্যান দেখেন। আর সাইডের যে কালারগুলো দেখেন খুবই চমৎকার, অ্যান্ড বডির কালারটা দেখেন কতটা রাজকীয় একটা সিলিং ফ্যান লাগবে। দেখেন ভিউয়ার্স আমি এই জন্য দূরে দেখাই দিলাম, এই যে দেখেন কতটা রাজকীয় সিলিং ফ্যান। 2023-এর সর্বকালের সেরা সিলিং ফ্যান, ইনভার্টার সিস্টেম সিলিং ফ্যান এটাকে বলেন। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার, দেখেন ভিউয়ার্স। তো এক যে জিনিসটা আমি দেখেন কাঠের যে ডিজাইনটা আর ফুললি এটা কিন্তু মেটাল বডি। এই যে মেটাল বডিটা দেখেন প্রত্যেকটা পাখা কিন্তু মেটালের জায়গা। অন্যান্য সময় কিন্তু পাখাগুলোতে যেমন প্লাস্টিকের হয়, আর এগুলো প্রত্যেকটা এর মধ্যে যে মেটাল পাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই কি বাংলাদেশের যে কোনো জায়গায়। আর যারা ঢাকার মধ্যে অর্ডার করতে চান তাদের কোনো পেমেন্ট করতে হবে। ঢাকার বাইরে করতে চান তারা অবশ্যই আগে 500 থেকে 1000 টাকা পেমেন্ট করলে বাকি টাকা যে কোনো কুরিয়ার সার্ভিস সুন্দরবন এসে পরিবহন সেগুলোতে দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।